তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে একটা ম্যাজিক ট্রিক দিই, মানে ম্যাজিক ট্রিক দেখাই। সেটা অনেক কঠিন, যেটা কিনা তোমরা একদম ইম্পসিবল হয়ে যাবে। তো প্রথমে আমরা শুরু করা যায়। তো দেখো, এটা অনেক এই দেখো, সরি, আসলে এই যে আবার আসলে এটা এই যে এভাবে। তো